আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যেখান থেকে আজকে আমাদের নতুন প্রতিবেদন দেখছেন সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজ আমরা ক্ষুদ্র উদ্যোক্তার গরু পালন, আমরা তাদের গাভী পালন সম্পর্কে জানবো। এই ক্ষুদ্র উদ্যোক্তা এই গাভী পালন করে কেমন আছেন, কীভাবে লাভবান হচ্ছেন নাকি লসের সম্মুখীন হচ্ছেন, এই বিষয়টি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি। আচ্ছা, আমরা আপনার খামারটা আছি, এই খামারের নাম এবং ঠিকানাটা আপনি জানতে পারি? আমার খামারের নাম হচ্ছে নাসিমা ডেয়ারি ফার্ম, চণ্ডীপুর আমাদের গ্রাম। চণ্ডীপুর। এই আমি খামার নিয়ে আছি, মোটামুটি ভালো আছি। এই আমার এই গরুটা দেখছেন, এই গরুটা আপনার 10 কেজি দুধ হয়। 10 কেজি? হ্যাঁ, অস্ট্রেলিয়ান এটা। আচ্ছা ভাই, একটু শুরু দিকে যায়, আপনি এই খামারটা শুরু কিভাবে করলেন? শুরু তো আমি মানে একদম অল্প থেকে শুরু করছি। প্রথম কিভাবে একটু বললেন? প্রথমে এই কাহিনীটা শুনি। 2-1টা গরু ছিল আর কি, 2-1টা থেকে 2-1টা গরু কিভাবে সংগ্রহ করলেন, কি উদ্দেশ্যে? কি একটা বাচ্চা আমি পালছি, ছোট একটা বাচ্চা পালছি। হ্যাঁ, ওটা থেকে একটা হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, ওইটা দুধ বিক্রি করছি। ওইটা দুধ বিক্রি করে একটা কিনছি। এইভাবে আমি একটু আসলাম আর কি। একটা বাচ্চা থেকে আজকে এই মুহূর্তে কয়টা? এই মুহূর্তে আছে 10টা। একটা বাচ্চা থেকে 10টি গরু। গাভী আছে 10টা, বাছুর বাদে? না, বাচ্চা আছে 4টা। 10টা গাভী, 8টা গাভী, 8টা দুধের গাভী আছে এখন বর্তমান। 8টা দুধের গাভী। আর দুইটা আছে দাম বাচ্চা। এটা 5-7 মাস পরে এই বাচ্চা দিব, যে এই দুইটা। ঠিক আছে। আর এটি সব বড় গরু, এটি সব দুধ দিতেছে এখন। যা দেখতেছেন সব অস্ট্রেলিয়া। সব অস্ট্রেলিয়া? আচ্ছা, আপনি সবই অস্ট্রেলিয়া? হ্যাঁ, সব অস্ট্রেলিয়া। খালি একটা গরু আছে জার্সি। আচ্ছা, প্রথম ওই বাচ্চার ইনভেস্ট কত ছিল? মানে দাম কত? না, ওই যে প্রথম যে বাচ্চাটা কিনছেন, প্রথম শুরুতে কয় টাকা দিয়ে কিনছিলেন? আমাদের দিকে 60,000 টাকা দিয়ে। এটা 60,000 টাকা। 60,000 টাকা দিয়ে কিনছেন, তখন আবার বিক্রি করছেন, আবার ই করছেন, এর ভিতরে কি আরো টাকা পড়ছেন? হ্যাঁ, খাবার লাগছে তখন। তার সে তো আর কিছু দেয় নাই। 60,000 টাকা কিনছি, আর আমি খাওয়াইছি। খাওয়ানোর পরে 2 লাখ টাকার মাল হয়েছে। তখন সে বাচ্চা দিছে, তারপরে সে দুধ দিছে, তারপরে আমি লাভবান হয়েছি। ঠিক আছে, মানে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে 4টা এরকম করছে। এইরকম দেখা যাচ্ছে। ওইটার দুধ বিক্রি করে কিছু টাকা জমছে, কিছু টাকা নিজের থেকে ভরছি, ওইটা আবার আরেকটা কিনছি। এইভাবে আপনার এই পর্যন্ত খামার করে কি আপনি আসলে লাভের মুখ দেখছেন নাকি? আগে দেখি নাই, এখন বর্তমান লাভ আছে। আগে লাভ দেখেন না? কি কারণে দেখতে পারেন? আগে দেখি না, আগে তো গরু দুধ দেয় নাই, তখন তো খালি নিজের থেকে আমার খাওয়ান লাগবে। ঠিক আছে, ঘাস টাসের অভাব ছিল, এখনো অভাব। এখন আরো লাভবান হইতাম যদি ঘাস থাকতো। আমার শুধু অভাবটা শুধু ঘাস, গরুর ঘাস খাওয়াইতে পারি না। আপনি তো গ্রাম সাইড, চণ্ডীপুর গ্রাম সাইড হইলো, কিন্তু মাটি মুটি দিয়ে ভরে ফেলাইছে। হ্যাঁ, মাটি দিয়ে ফেলাই। আচ্ছা, প্লট করছে, এই কারণে প্লট কইরা আমরা সিটি কইরা লাইছে। এই সিটির নাম কি? মধু সিটি। মধু সিটি। ও আচ্ছা, এই মধু সিটি ভরাট করার কারণে আপনার ঘাসের জায়গা অভাব পড়ে গেছে। ঘাস আর চাষ করা যাচ্ছে না। না, ঘাসের অভাবের কারণে আপনার লাভবান কম হচ্ছে। কম হয়েছে। হ্যাঁ, এখন আবার গরুর খাবারের দাম বেশি। আগে ছিল আপনার 500 টাকা বস্তা কুড়া, এখন হচ্ছে আপনার 1000 টাকা বস্তা কুড়া। সেই হিসাবে এই খাবার কিনে তারপরে দুধ বিক্রি করছেন। দুধ বেচেন কত করে? বিক্রি করে আপনার 2800 টাকা মন বর্তমান। নিজে হাতে বিক্রি করেন নাকি ব্যাপারী বা পাইকারি দেন? না, আমরা নিজে হাতে নিয়ে বিক্রি করি। ও, সে কারণে একটু লাভ বেশি পাচ্ছেন, দুধের দাম বেশি পাচ্ছেন। হ্যাঁ, তা নাহলে গোয়ালের মাধ্যমে যারা নেয় তারা তো ওইটা আবার একটু কম দেয় দাম। কম দেয় না? হ্যাঁ, 2800 টাকা মন হলে কেজি কত হলো? 70 টাকা কেজি। 70 টাকা। আচ্ছা, এই যে আপনি বাছুরটা দেখাইলেন প্রথমে, এটা কিন্তু প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা দিছে? হ্যাঁ, ও এই প্রথম। মাশাআল্লাহ, আমরা দেখতে খুব অন্যরকম দেখতেছে, তার লুকটা, চেহারাটা খুবই সুন্দর। এটা অস্ট্রেলিয়ান, অরিজিনাল অস্ট্রেলিয়ান। অরিজিনাল অস্ট্রেলিয়া। কয় কেজি দুধ হয়? এটা সকালবেলা 8 কেজি দুধ হয় এখন। প্রথম বাচ্চা দিছে। ও, একদম প্রথম। আচ্ছা, 8 কেজি দুধ দেয় না? কতদিন হয়েছে বাচ্চা হয়েছে? আপনার 6 মাস হয়েছে। 6 মাস হয়েও গেছে। 6 মাস হয়েছে, এখন আবার বীজ দিছি। ঠিক আছে, গরম হয়েছিল, বীজ দেওয়া আছে, এখন পেটের মধ্যে বাচ্চা আছে আর কি। বেশি দিন না, প্রায় 1-1.5 মাস আছে। 1-1.5 মাস। আচ্ছা আচ্ছা। এর পরেরটা দেখতেছি ওলানটা একটু ভারী। না, এটা আবার বাচ্চা দিচ্ছে আপনার এই 1 মাস হয়েছে। 1 মাস? হ্যাঁ, এটা বাচ্চাটা খুব ছোট এখন। এটারও সকালবেলা 10 কেজি দুধ হয়। সকালে 10 কেজি দুধ হয়। এটা অস্ট্রেলিয়ান। এটা অস্ট্রেলিয়ান। হ্যাঁ। এটা যে বাচ্চা দিচ্ছে, কততম বাচ্চা এটার? মানে বুঝলাম না।
কততম বাচ্চা? এটা আগে কয়টা বাচ্চা দিচ্ছে? এটা কয়তম? এটা আগে সে কয় বিয়ান দিচ্ছে? চারটে দিছে, এটা নিয়ে 5টা। ও এটা 5 বিয়ানের গাভী। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা 5টা দিছে আর কি। এটা কি আপনার হাতে তৈরি না কিনা? হ্যাঁ, না এটা তৈরি হাতে। এটা। আচ্ছা, আর এই এই যে যে পরটা দেখছেন, হ্যাঁ এগুলো তো আপনার এটা সমানই। এটা? চারটা বাচ্চা দিছে। এটাও 4টা বাচ্চা দিচ্ছে? এটা 4টা বাচ্চা দিছে। এইগুলোটা আমি কিনেছিলাম পাড়াগার মাঠের থেকে। এটা কিনে আনছেন? হ্যাঁ। এটা কতদিন আগে কিনে? আপনার কেনার পরে বাচ্চা দিচ্ছে আপনার কাছে? কিনার পর বাচ্চা দিছে। কয়টা? বাচ্চা দিছে একটা। একটা। কয় কেজি দুধ হয়? এটা 8 কেজি দুধ সকালে। কত দিয়ে কিনছেন? এটা কিনছিলাম 1,70,000 টাকা দিয়ে। 1,70,000 টাকা কিনে আপনি কি লাভবান হতে পারছেন? হ্যাঁ। এখন এটা দুধ গেছে তো সকাল বিকাল 12 কেজি দুধ হয়। সকালে 12 কেজি। সকালে 8 কেজি, বিকালে 4 কেজি। আপনি যদি এখন বিক্রি করেন কত টাকা বিক্রি করতে পারবেন? এখন বিক্রি করলো এটা এই টাকায় বিক্রি করতে পারবো। এই টাকা বিক্রি করতে হ্যাঁ, মাশাআল্লাহ, তাহলে তো আপনি লাভবানই আছেন। বেশ ভালো। আচ্ছা, আর এই পরেরটা? পরের গরুটা হইলো, এটা গরুটা হইলো আমার এখানে এই গরুটা 5টা বাচ্চা দিচ্ছে, এটা নিয়ে 6টা। হ্যাঁ, এটা নিয়ে 6টা, এটারও 10 কেজি দুধ। 10 কেজি। হ্যাঁ, এটার মোট বাচ্চা দিচ্ছে এটা কমসে কম 8টা হবে। হ্যাঁ, ঠিক আছে, এটার বাচ্চা আবার একটা আছে ওই জায়গা বীজ দিন এখন ওইটা দিন। ও এখনো ওইটার বাচ্চা কি? এটার বাচ্চা এটা। আচ্ছা, আমরা একটু দেখাবো, দিকে যাবো। আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি। আমরা গরুগুলো একটু দেখাচ্ছি। দর্শক, আমরা একজন ক্ষুদ্র উদ্যোক্তার খামারটি আপনারা একেবারেই নিখুঁতভাবে আপনাদের দেখান। এই গরুটা কিন্তু 2,05,000 টাকা দিয়ে, কারণ এই গরুটা হইলো অস্ট্রেলিয়ানি। অস্ট্রেলিয়ান? হ্যাঁ, 2,05,000 দিয়ে কিনছেন? 2,05,000 টাকা দিয়ে কিনছি। এই গরুটা আবার খুব ভালো জাতের গরু বাবা। কয় কেজি দুধ হয়? ঠিক আছে, এটার 10 কেজি দুধ আছে সকালে। 10 কেজি। হ্যাঁ, এটা আবার দেখতে হবে একটু সুন্দর। ঠিক আছে, কালারটা সুন্দর। কতদিন আগে কিনছেন? কিনছি প্রায় বছরে নিয়ে যাবো। কয়টা বাচ্চা দিচ্ছে আপনার কাছে? আমার এখানে একটা দিচ্ছে। একটা দিচ্ছে না? মাশাআল্লাহ। মানে এটা কি আপনি কি এটাও লাভবান আছেন? না, হ্যাঁ, লাভবান আছে এটা। লাভবান আছেন, বেশ এটা মাশাআল্লাহ। দুধ দিতেছে, সকাল বিকাল দুধ দিতেছে। আমরা এই ছোট্ট বাচ্চা দেখতেছি, গাভীর বাচ্চা। এই যে এটা দেখতেছি, এই সাইডে একটু গাভীগুলো একটু বড় বড়। হ্যাঁ, এটা হলো বড় বড়। এই যে দুধও বেশি। দুধও বেশি? হ্যাঁ। আচ্ছা, এটা কি অবস্থা এখন? এই গাভীটা আপনার আমি পাড়াগ্রাম থেকে কিনেছি কিছুদিন আগে। কতদিন? দিন হয়নি, এই মাসে খালি হবে আর কি। কত টাকায়? 2 লাখ টাকা দিয়ে কিনেছি। 2 লাখ? হ্যাঁ। কত টাকা দিয়ে কত কেজি দুধ দিচ্ছে? দুধ হচ্ছে 10 কেজি। 10 কেজি? হ্যাঁ, এটা 2 লাখ টাকা আপনি দিয়ে কি মনে কিনেছি। করছেন যে আপনি 2 লাখ টাকা দিয়ে কিনে লাভবান আছেন? আমি মনে করছি যে এটা কিনছি দুধ আরো বেশি আশা, যে আরো বেশি হবে, কিন্তু বেশি হইতেছে না। কিন্তু এটার বাচ্চাটা ভালো আছে আবার। বাচ্চাটা ভালো আছে না? এই যে বাচ্চা রয়েছে এটা। এইটা না? হ্যাঁ, ছোট বাচ্চাকেও এটা যে বাচ্চাটা একটু বড় হবে, দুধ এটা বাড়বে আরো। আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা আছে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এরপরটা দেখেন। আস্তে আস্তে পরেরটা গাভী আরেকটু বড় দেখাবো। না, এটা হলো আপনার, এটা আরো বেশি বড় গাভী। বড় গাভী না? এই যে গাভীটা দেখছেন, হ্যাঁ। এই গাভীটা আমার ছোট থেকে বলতেছি। ছোট থেকে? এই 4-5টা বাচ্চা দিচ্ছে এখানে। 4-5টা? এটার সঙ্গে মানে দুধ হয় 12 লিটার। 12 লিটার হয় সকালে? 12 লিটার হয়, কিন্তু এটা এখন বাচ্চা। ঠিক আছে, এটা আপনি বলছেন যে ছোট কাল থেকে পাঁচ, এটা কয়টা বিয়ান দিছে? 5টা বিয়ান দিচ্ছে এটা। 5টা দিছে? সকালে 12টা হয় আর বিকেলে? বিকেলও 5টা হয়। 5টা? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা বাচ্চা আছে এখন। কয় মাসের? 7 মাসের বাচ্চা আছে। আর যে এই লাল গরুটা দেখছেন, হ্যাঁ, লাল গরুটা এটা কিন্তু আপনার জার্সি। এই যে আমরা পেয়ে গেছি সব অস্ট্রেলিয়ার ভিতরে একটি মাত্র জার্সি। এটা হলো জার্সি। এটি আমার মনে হচ্ছে যেটা দেখে আমি যেটা অনুমান করছি, এটা মাঝারি সাইজে যাচ্ছে। হ্যাঁ, মাঝারি দিচ্ছে। বড়ও না ছোটও না? না। আচ্ছা, এটা কি আপনার হাতে না কিনা? কোনটা এটা? এটা কিনা। কিনে না? হ্যাঁ, এটারও 10 কেজি দুধ হয়। হ্যাঁ, এটারও 10 কেজি দুধ হয়। 10 কেজি। কয় বিয়ান দিছে? এটা দিচ্ছে 3টা। 3 বিয়ান? এটা সহ 3টা আছে। মানে এখন রানিংটা সব 3টা? 3টা। 10 কেজি দুধ হয় সকালে? হ্যাঁ। আর এই যে এই গরুটা দেখছেন যে এটা, হ্যাঁ। এটা হলো অস্ট্রেলিয়ান। এটা অস্ট্রেলিয়ান? এটা বীজ দিছে প্রায় 2 মাস হয়েছে। 2 মাস? হ্যাঁ, এটা প্রথম। হ্যাঁ, একদম ছোট বাচ্চা, বেশ একটা বড় বয়স না। বয়স কিরকম হবে এটার? এটা বয়স প্রায় 2 বছর হয়েছে, 24 মাস। 24 মাস? ও, এটা কি প্রেগনেন্ট হয়েছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, 2 মাস? অল্প 2 দিন, মাস? বেশি দিন না। 2 মাস হয়েছে? 2 মাস হয়েছে। কি বীজ দিয়েছেন? এটা তো ডাক্তার দিয়ে কি জানি অস্ট্রেলিয়ানই দিছে। অস্ট্রেলিয়ান? হ্যাঁ, আমার এখানে সবাই বেশিরভাগই অস্ট্রেলিয়ান। মানে অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়ায় দিচ্ছে? অস্ট্রেলিয়ান। আচ্ছা, এই গাভীটা তো ভালো জাতের বীজ দিতে পারে, যেমন আমরা জানি অনেকেই বলছেন যে এডিএল আমেরিকান ডেইরি, ডাক্তার বলছে যে আমেরিকান ডেইরি যদি বীজ দেওয়া যেত তাহলে বাচ্চাটা ভালো আসতো। হ্যাঁ, কিন্তু ডাক্তার বলছে যে এটাই দিয়ে যায়, যেটা দিতেছে আর কি আমার এখানে। মানে বাচ্চাটা কিন্তু সাইজটা ভালো আছে। হ্যাঁ, সাইজটা ভালো। সাইজটা ভালো? এই বড় গরুর বাচ্চা রয়েছে এটা। বড় গরুর বাচ্চা? ওই যে বড়টার বাচ্চা, এই যে কালোটা। কালোটা? এটার কি অবস্থা? এটা এই কি বাচ্চাটা আপনার খুব একটা বড় জাতি বাচ্চা। বড় জাত? হ্যাঁ, এখনো সিং জ্বালা নাই, দেখেন না?
এটা প্রায় আর কিছুদিনের মধ্যে এটা গরম হবে। গরম হবে না আশা করছেন? বয়স কত? এটার বয়স হচ্ছে আপনার 18 মাস। 18 আরো মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাবার কি দিতেছেন? ঘাস কি? ঘাস খাওয়াই, আপনার কুড়া খাওয়াই, মসুরি ছাটি, গমের ছাটি, আর মধ্যে আবার খুদের যাও, ঘাস, এই আমাদের খাবার, আর কোনো খাবার নেই। তাই। দর্শক, আমরা দেখলাম একজন ক্ষুদ্র উদ্যোক্তার গরু পালন, আমরা জানলাম তার সম্পর্কে, গরু কীভাবে পালন করেন, কোন জাতের গরু কোন কত কেজি দুধ হয়, সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি আজকের প্রতিবেদনে।